কবিতা জলসাঘর, রচনা চিত্তপ্রিয় চ্যাটার্জি। আমাকে নিয়ে তোমার অনেক কৌতূহল, আমি কোথায় যাই, কাদের সঙ্গে মেলামেশা করি, কি আমার কাজ, কিন্তু কখনো প্রশ্ন করনি। চোখের জল মুছে হাসি মুখে আমায় তুমি আপন করে নিয়েছ। তোমার ফুলশয্যার রাত ছিল নিঃসঙ্গ, আমি তখন জলসাঘরে উন্মত্ত ফোয়ারায় তোমার একাকিত্বের যন্ত্রণাকে নিষ্ঠুর ভাবে উপভোগ করছি। সেদিনও প্রশ্ন করনি আমি কোথায় গিয়েছিলাম। অনেক বছর পর আজ আর তুমি নববধূ নও, এখন তুমি মাতৃত্বের কামনায় দিন রাত ছটফট করছো, তবুও প্রশ্ন করো না আমার পিতৃত্ব নিয়ে। তোমার নির্মম সাধনা ব্যর্থ হয়নি, জলসাঘর ভেঙে গেছে, বাইজিরার ফিরেও তাকায় না, চিরকালের মতো নিভে গেছে অহংকারী ঝাল লণ্ঠনগুলো, তবুও তুমি আমায় প্রশ্ন করনি, দু হাত বাড়িয়ে আরো নিবিড়ভাবে আমাকে আপন করে নিয়েছ। শূন্য জলসাঘরে এখনো মাঝে মাঝে যাই, একাকিত্বের কি ভীষণ যন্ত্রণা, বিষণ্ণ ঝাল লণ্ঠনগুলোই বলে দেয়। উদাসীন হয়ে ভাবি জলসাঘরের সেই পুরাতন গৌরবের কথা, এখন তুমিও থাকো আমার সাথে, কিন্তু আজও তুমি প্রশ্ন করো না ঠিক জলসাঘরের মতোই।